সরকারি অথবা বেসরকারি আপনি যে জবটাই করতে চান না কেন, কম্পিউটারের যে বেসিক নলেজটা আছে এটা কিন্তু আপনার অবশ্যই থাকা দরকার। আপনি যখন কোনো চাকরির ইন্টারভিউ টেবিলে যাবেন, ইন্টারভিউয়ার কিন্তু আপনার কিবোর্ড ধরার স্টাইল অথবা আপনার কিবোর্ডের টাইপিং স্পিড দেখেই কিন্তু বুঝে যাবে যে আপনি কম্পিউটারে কতটা দক্ষ। তো কিভাবে আপনি আপনার টাইপিং স্পিডটা বাড়িয়ে নিতে পারেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এর জন্য আপনাকে কোনো ট্রেনিং সেন্টারে যেতে হবে না অথবা কোনো কোর্সেও অ্যাডমিশন নিতে হবে না। শুধু আপনি আমার এই ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে আপনি ঘরে বসেই কিন্তু আপনার কম্পিউটারের টাইপিং স্পিডটা এখন থেকে আরো বেশি বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই কিভাবে আপনারা এই কাজটা করবেন। আপনার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। সার্চ বারে এসে টাইপ করবেন হচ্ছে আপনি কিবোর্ড, দেন হচ্ছে লিখবেন প্র্যাকটিস। এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আপনি typing.com। তো এই ওয়েবসাইটটিতে আপনাকে চলে আসতে হবে। আমরা এখানে চলে আসব। typing.com এই ওয়েবসাইটটিতে চলে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লেসন আছে। প্রথমে রয়েছে বিগিনার, তো আমরা বিগিনার লেসনটা প্রথমে দেখব। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এফ অ্যান্ড স্পেস লেসন 1। তো এইটা আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করে দিব। এখানে একটা ভিডিও লেসন চলে আসবে, আমরা এখান থেকে এটাকে স্কিপ করে দিব। আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। এখন আপনাকে কিবোর্ডে হাত কিভাবে আপনি রাখবেন সেটা সঠিকভাবে আপনাকে শিখে নিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে হাতটা কিভাবে রাখা হয়েছে। আপনার যে ডান হাত সেটা আপনি একটু ভালোভাবে খেয়াল করেন। প্রথমে এখানে যে আঙ্গুলটা আপনি দেখতে পাচ্ছেন জে, তারপর কে, তারপর এল, তারপর হচ্ছে সেমিকলন, এর উপর আপনি রাখবেন। অর্থাৎ আপনার যে একদম কনিষ্ঠ আঙ্গুলটা আছে সেটা থাকবে সেমিকলনের উপর। ঠিক আছে, তো এইভাবে সেমিকলন এল কে জে অথবা জে কে এল সেমিকলন এইভাবে বসাবেন। বসানোর পর আপনার যে বৃদ্ধাঙ্গুলিটা থাকবে সেটা আপনি স্পেস বারের উপর রাখবেন। ঠিক একইভাবে আপনার বাম হাতের আঙ্গুলগুলোকে এভাবে আপনি হচ্ছে প্লেসমেন্ট করে নেবেন। প্রথমে এফ, তারপর ডি, তারপর এস, এরপর এ অথবা এ এস ডি এফ। তো এইভাবে আপনি প্লেসমেন্ট করবেন। আর বৃদ্ধাঙ্গুলি অলওয়েজ আপনি স্পেস বারের উপর রাখবেন দু হাতেরই। রাখার পর এখন আপনাকে জে প্রেস করতে হবে। তো আমরা এখান থেকে জের উপর প্রেস করছি। দেখেন আমি কিন্তু মনিটরের দিকে তাকাবো এবং কিবোর্ড থেকে আমি যে আঙ্গুলটা জের উপর রাখলাম সেটা প্রেস করবো শুধুমাত্র। ঠিক আছে, তো যেতে প্রেস করার পর এখন আমরা আবার এন্টার প্রেস করে দিই। এখন আমাদের এই লেসনটা চলে আসবে। তো এখন আমরা বারবার জের উপর প্রেস করতে থাকবো, জে জে জে। সো এভাবে আমি যখন বারবার এভাবে দিব, দেখেন আমার লেসন কিন্তু 1 কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা এখান থেকে আবারও কন্টিনিউ যাব। এখন আপনাকে এফ যেটা সেটার প্র্যাকটিস করতে হবে। তো আমরা কিবোর্ড থেকে এফ এ প্রেস করলাম, আবার এন্টার প্রেস করলাম। তো এখন আপনি দেখতে পাচ্ছেন এফ এফ, দেন জে এফ। অলওয়েজ আপনি মনিটরের দিকে খেয়াল রাখবেন। দেন আবার আমাদের লেসন 2 কমপ্লিট, অর্থাৎ আমরা জে এবং এফ এর কাজ কিন্তু শিখে গিয়েছে। তো এইভাবে আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। দেন আবারও এখান থেকে কন্টিনিউ হয়ে যাবেন। দেন আবার কন্টিনিউ দিবেন। এখন আপনি আবারও এখান থেকে জে এর উপর প্রেস করবেন, আবার জে, এবার এফ। অর্থাৎ এখন জে আর এফ দুইটা একসাথে আসছে। দেখেন জে। এইভাবে যত দ্রুত দিবেন আপনার হাতের যে স্পিড এবং হাতের যে লেটারগুলো মুখস্থ করার ক্ষমতা সেটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। এরপর আর আপনাকে কিবোর্ডের দিকে তাকাতে হবে না। তো এইভাবে আপনি কমপ্লিট করে নেবেন। এটা কমপ্লিট করা হয়ে গেলে এর পরবর্তী লেসনটা চলে আসবে। তো আমি ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি পরের স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি করবেন। তো আমরা এখান থেকে হচ্ছে কন্টিনিউ দিব। দেন আমরা ভিডিও লেসনটাকে একটু স্কিপ করে দিব। এখন আপনি স্পেস বারটা প্র্যাকটিস করবেন। তো স্পেস বারে প্রেস করেন, বৃদ্ধাঙ্গুলি দিয়ে এন্টার দেন। তো এখন যেটা করবেন আপনি একবার দিবেন হচ্ছে স্পেস বার, আবার জে স্পেস জে। তো এইভাবে আপনার স্পেস বারের প্র্যাকটিসটাও কিন্তু আপনি কমপ্লিট করে নেবেন। তো এই সবগুলো প্র্যাকটিস হয়ে গেলে আপনি চলে আসবেন ব্যাগে চলে আসার পর আপনি সেকেন্ড চ্যাপ্টারে দেখতে পাবেন ইউ আর অ্যান্ড কে, এটার প্র্যাকটিস কীভাবে করতে হয়। তো আমি একটু দেখিয়ে দিই এটা। তো ভিডিওটাকে আমরা এখান থেকে স্কিপ করে দিব। এখন আপনাকে আবারও হাতের প্লেসমেন্টটা ঠিক করে নিতে হবে। তো এখান থেকে আপনি কি করবেন, আপনার হাতটাকে বসিয়ে নেবেন সেমিকলন এল কে জে অ্যান্ড হচ্ছে এ এস ডি এফ। দেন আপনি যেটা দিয়ে জে প্রেস করতেন সেই অ্যাঙ্গুল দিয়ে আপনি ইউ প্রেস করবেন। দেখেন এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো আমি আবারও ইউ প্রেস করছি, ইউ, দেন আবার জে, ইউ ইউ জে, সরি, ওকে। তো এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে বারবার, তাহলেই আপনার আঙ্গুলের স্পিডটা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ আপনি কিবোর্ডটা অনেক দ্রুত টাইপ করতে পারবেন। দেখেন আমি কিন্তু স্পেস বারটাও দিয়ে দিচ্ছি একই সাথে, স্পেস বার জে ইউ সবগুলো কিন্তু প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো এখানে প্রতিটা লেসনে কিন্তু আপনাকে শিখিয়ে দিবে। দেখেন প্রতিটা লেটার আছে, প্রতিটা লেটার যখন আপনি প্র্যাকটিস করবেন প্রতিটা লেসন থেকে আপনার কিবোর্ডের টাইপিং স্পিড অনেক দ্রুত হয়ে যাবে। আপনি যে কোনো লেখাই তখন খুব দ্রুত টাইপ করতে পারবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।